হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। স্বাগত জানাই আমার এক নতুন প্রতিবেদনে। তো আমি আগের দিন বলেছিলাম যে আমার নেক্সট গিনিপিকের যে প্রতিবেদনটা আসছে সেটা হবে মেল এবং ফিমেল চেনার যে সহজ উপায়। তো সেই বিষয় নিয়ে আজকে আমাদের মূল আলোচনা। আপনি গিনিপিক যারা পুষবেন নতুন করে চিন্তাভাবনা করছেন, তো এই মুহূর্তে সেটা খুব লাভজনক একটা গিনিপিগ চাষ বলতে পারেন বা ফার্ম বলতে পারেন। এবার আপনি গিনিপিগ ফার্ম করবেন, শুধু করলে তো হবে না, আপনাকে আগে চিনতে হবে মেল কোনটা ফিমেল কোনটা, হয়তো আপনি বুঝতে পারবেন না। তো আজকে সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। আপনি 20খানা ফিমেলের সঙ্গে 2খানা মেল রাখতে পারেন, তাহলেই আপনার এনাফ। তো এরা সব সময় ঘাসটা যদি আপনি বেশি পরিমাণে খাওয়াতে পারেন তো বেশি বেটার। তবে সকালে ছোলা, দুপুরবেলা ঘাস, আর রাত্রিবেলা আপনি গমের ভুসি, তার সাথে খুদের চালের ভাত, ভুট্টা সিদ্ধ মিক্সড করে আপনি খাওয়াতে পারেন, সেই নিয়েছে আপনি। তো আমরা সেই বিষয়গুলো নিয়ে এর আগের যে প্রতিবেদনটা ছিল সেটাতে আমরা আলোচনা করেছি, আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারবেন। তো আজকের মূল বক্তব্য আমাদের মেল আর ফিমেল কী করে চিনবেন। কারণ আপনি হাটে যাবেন বা কোথাও থেকে কিনবেন, মেল ফিমেল চিনলেন না, আপনি কিনে নিয়ে চলে আসলেন, তাহলে তো হবে না, আপনাকে সেটা চিনতে হবে। তো আমরা সেটা একদম সহজ উপায় আপনাকে হাতে ধরে আপনাকে দেখিয়ে দেব শর্ট টাইমের মধ্যে। কারণ এখন অত লং ভিডিও করলে পরে সবাই খুব একটা পছন্দ করে না, তাই শর্ট টাইমের ওপরে আপনি দেখতে পাবেন যে কীভাবে মেল এবং ফিমেল আপনি চিনতে পারছেন। ঠিক আছে, এখানে অনেকগুলো গিনিপিগ ছাড়া আছে। এটা আমার গিনিপিগ ফার্ম বলতে পারেন, কারণ আমার এটা নিজস্ব ফার্ম। তা সেখান থেকে ভিডিওটা করা, আর আমি আপনাদেরকে এখন সেখান থেকে 2খানা, একটা মেল একটা ফিমেল বের করে নিয়ে এসে আপনাদেরকে দেখিয়ে দেবো, তাহলে পরে আপনারা আরামসে সেটা বুঝতে পারবেন। ঠিক আছে, তো বন্ধুরা, তবে দেখানোর আগে একটা বড় বিষয় হচ্ছে যেটা, আপনারা কিন্তু এদের পরিচর্যাটা ঠিকভাবে করবেন এবং ঘরটাকে পরিষ্কার রাখবেন সবসময়। যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত ভালো থাকবে গিনিপিগগুলো। ঠিক আছে, সুস্থ সবল হবে। তাতে আপনি বাচ্চাটা ভালো পাবেন, বাচ্চাগুলোর কোয়ালিটি ফিটনেসটা ভালো পাবেন। আর যারা ফার্ম করতে চাইছেন, এটা একদম পারফেক্ট সময় তাদের জন্য। কারণ এগুলো একটা সিজনের ওপর ডিপেন্ডেড হয়। তো এই সিজনটা না গরম না ঠান্ডা, ঠিক আছে, সেটা হচ্ছে পারফেক্ট সময়। কারণ ঠান্ডাতে এদের একটু প্রবলেম হয়ে থাকে। সেই রোগ নিয়েও আমরা আলোচনা করব। তবে রোগ বাদে সেরকম নেই বললেই চলে, এদের ঠান্ডাতে একটু প্রবলেম হয়। তা সেটা আমাদের নেক্সট ভিডিওতে আসবে, কী করে আপনি করবেন, বাচ্চা দেওয়ার পরে কী পরিষেবা করবেন, কী খাওয়াবেন, এই সমস্ত বিষয়গুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করে দেব, তাতে আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, এবার আপনি দেখুন ফিমেলটাকে কিভাবে চিনবেন। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে ফিমেলটা। দেখুন ভালো করে এদের লিঙ্গের দিকটা খেয়াল করুন, তাহলে আপনি দেখতে পাবেন এইটা হচ্ছে ফিমেল। ঠিক আছে, ভালো করে একটু দেখুন, নজর দিন ভিডিওতে, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এইটা হচ্ছে ফিমেল। আর এরপরে আমি যেটাকে দেখাবো সেটা হচ্ছে মেল। মেলটা আপনি আরও খুব সহজভাবে চিনতে পারবেন। এইটা আপনি ফলো করলে পরে ভালো করে বুঝতে পারবেন। যখনই কিনবেন এইভাবে দেখে কিনবেন, তাহলে আপনার সুবিধা হবে। তা বন্ধুরা, এবার দেখো যে আমি মেলটাকে বের করছি। মেলটাকে বের করে কি করে চেনাবো, একটু ভালো করে নজর দেবে। দেখো, লিঙ্গের পাশে যখনই হালকা করে, জোরে নয়, হালকা করে স্পেস করলে পরেই পুরুষ লিঙ্গটি বাইরের দিকে বেরিয়ে আসবে। একটু ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, পুরুষ লিঙ্গটি বাইরের দিকে বেরিয়ে এসছে, এটা হচ্ছে মেল বা পুরুষ। তো বন্ধুরা, আশা করি এটাতে আপনি ভালো করে বুঝতে পেরে গেছো যে কোনটা মেল বা কোনটা ফিমেল। দেখুন পুরুষ লিঙ্গটা পুরো বাইরের দিকে বেরিয়ে চলে এসছে। ঠিক আছে, তা এটা হচ্ছে মেল, আর আগে যেটা দেখেছি সেটা ছিল ফিমেল। তো আশা করি আমার ভিডিওটা দেখে সবারই ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাদেরকে একটু উৎসাহিত করবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে আমরা নতুন নতুন ভিডিও যখন আপলোড করব এই রকম, তখন সাথে সাথে তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা চলে যাবে। ঠিক আছে, আর আমরা যে ভিডিওগুলো দেখাবো সব শর্ট টাইমের ওপরে থাকবে, তাহলে সুবিধা হবে আপনাদের দেখতে। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমাদের নতুন নতুন
ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা দেখতে পাও। তাহলে পরে আমরাও খুব উৎসাহিত হব। ঠিক আছে, আর একটু আমাদের সাপোর্ট করো, কারণ ছোট চ্যানেলগুলোকে যখন সাপোর্ট করবে তখন আস্তে আস্তে এরকম সব ধরনের ভিডিওগুলো পেতে থাকবে। আর তো কথা না বাড়িয়ে ব্যাস আমাদের যে আজকে প্রতিবেদনের যে হিসাবটা ছিল, তো সেটা আজকে এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লেগেছে। তা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবে। তা দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তা ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার বন্ধুরা।